আসসালামু আলাইকুম। লক্ষ্য স্থির থাকলে স্বপ্ন পূরণ হবেই। ছেলেটির যখন বয়স 8 বছর তখন তার বাবা তাকে মাউন্ট এভারেস্টের ছবি দেখে বলেছিল, তুমি কি পারবে এর চূড়ায় উঠতে? বুঝেই হোক আর না বুঝেই হোক, ছেলেটি দৃঢ় স্বরে সেদিন বলেছিল, পারবো। মনের আশাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য স্কুল জীবন শেষ হতেই ইন্ডিয়ান আর্মির সিকিম ডিভিশনে ভর্তি হওয়ার মনস্থির করলো ছেলেটি, যাতে হিমালয়কে আরও কাছ থেকে জানা যায়। কিন্তু বিভিন্ন কারণে আর ভর্তি হওয়া হয়নি ছেলেটির। হতাশা চেপে রেখে কিছুদিন পর ব্রিটিশ আর্মি এয়ার ডিভিশনে কাজে যোগ দিল সে, আর মনে মনে স্বপ্নের বীজ বুনতে থাকলো হিমালয়ের সবচেয়ে বড় পর্বতশৃঙ্গ এভারেস্টের চূড়াকে নিয়ে। এরই মাঝে জাম্বিয়াতে ফ্রি ফল প্যারাশুটিং করতে গিয়ে মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হয় ছেলেটি। ভেঙে যায় শিরদাঁড়ার 3টি কশেরুকা। ডাক্তাররা দেখে শুনে বলে দেয় আর কোনোদিন হাঁটতে পারবে না ছেলেটি। আর্মির চাকরিটাও ছেড়ে দিতে হয়, কিন্তু মনের পুরনো আশাকে পুঁজি করে ছেলেটি চেষ্টা করতে থাকে হাঁটবার। আর ডাক্তারের সব কথা মিথ্যা প্রমাণ করে দিয়ে মাত্র 1 বছরের মাথায় ছেলেটি আবার হাঁটতে শুরু করে। আর তারও 6 মাস পর ছেলেটি তার আজীবনের স্বপ্ন এভারেস্টের চূড়ায় উঠে সবচেয়ে কম বয়সে। এভারেস্টের ওঠার রেকর্ড গড়ে ছেলেটি 23 বছর বয়সে। অদম্য সেই ছেলেটি মাত্র 35 বছর বয়সে চিফ স্কাউট হয়ে সবচেয়ে কম বয়সে চিফ স্কাউট হওয়ার রেকর্ড গড়েন। সেই ছেলেটি আর কেউ নয়, তিনি হলেন ম্যান ভার্সেস ওয়াইল্ডের অনুষ্ঠানের বিয়ার গ্রিলস, আমাদের সবার প্রিয়। লক্ষ্য স্থির থাকলে স্বপ্ন পূরণ হবেই। আজ আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।